वेलकम सकोलोके आज आम लाइफ रात मानने बारटा बजे ना बारटाओ बजे तार मजर अकमान समय आज और आज आम लाइफ विशेष समार सेलर आपको कपड़ देखा गई और आशा करूँ अपना मिस नक जीतु सको समय सेल नाथे और स्पेसियल इतना समय टसर कपड़ सेल दिया बहुते डांगर कथ क्यों टसर सूतार दाम एक बारे कठ हजार लोक पासे तथा तार मजदूर जीतने प्रत्येक बसरे सामार सेल दूँ ये भाई आम यू कपड़ दाम और बढ़ एक माह दुई माह पास कपड़ दाम बहुत बढ़ तथा आम जी रेगुलर नियम बसरे बसरे आम जनेक सेल दूँ सदा चेस्ा कर आशा करना भल पा और यूर से खूब धुनिया प्योर टसर जोरा व्हाइट टसर और यूर कपड़ सेलत दी लो पड़े 6500 टका रेडी टू वेयर आज खूब धुनिया बगा टसर रंगा और सिल्वारे करा और मोक लाइफ सहयोग से आम सुरभिये और यूर से खूब धुनिया 6500 टकत लो पड़े यूर से प्योर एरी 100% प्योर एरी जोरा और एरी कपड़ों स्पेसियलिटीबूर कि गरम ठंडा गरम ठंडा ठंडा गरम करी कपड़ों स्पेसियलिटी एरी कह मैं सकुए भल पाए जुगे जुगे जन्मे जन्मे ये एरी कूटा आम चलिए विशेषको और बाहर तो बहुत चले बार यार दाम से 8700 टका कि आपल आज डिस्काउंट कर लो पड़े 7900 रुपीज लगते रेडी टू वेयर थको आपको यूर से प्योर नुनि खूब धुनिया जोरा यूर डिस्काउंट कर लो पार 4100 टका 4100 टकत यूरा सम्पूर्णको रेडी टू वेयर हो लो पड़े और जार बियार फांगशन आगत आपलोर लय पे क्यों हठात एक बहुत खी कपड़ कह बहुत पैसाओ जाए नरी यून से मेसिन पति खूब धुनिया मेसिन पति हम गोटेखी पति किसान भल फिनीशिंग नाथा कि इतना खूब धुनिया फिनीशिंग पा और यार दाम हम 1850 टका आज यूर से प्योर नुनि खूब धुनिया गेरो अक तल नमा दिया सभी गेरो डिजाइन और गेरो हम प्योर नुनि कम्फर्टेबल पिंधि क्य फ्रंट पार्सन तो जीतने ट्रांसपेरेंट हम किसान पिंधि भल नपाय कि गेरो तो अपना असुविधा नह क्यों फ्रंट पार्सन ट्रांसपेरेंट जी ट्रांसपेरेंट हो देखी नपाव भल पाए पिंधि और यार दाम हम 4300 टका रेडी टू वेयर थी इन 4700 टका कि यूर से 4700 टका प्योर नुनि सेल्फ बॉर्डर कि डिस्काउंट कर रेडी टू वेयर लग पड़े 4300 टका और कांकानर लाइफ चाय जो भल पासे शेयर कर नपहर आम कांकान धेमाजी पेज तो एवं रिकवरी हुआ ना सभी आम जेसिन कुम्बांग पाओ जी मोर निजर पार्सनेल पेज तक मैं लाइफ करलिया जनेक हम जी हम बिजनेस तो चलब लगे और यूर से खूब धुनिया प्योर कटन नुनि खूब धुनिया सामार सेलत 2300 टका रेडी टू वेयर थको यूर से कटन नुनि रेडी टू वेयर 2300 टका पा और दुकान आश टका तार मैं आप 2200 टका यूर कपड़ लग पड़े जो दुकान रेडी टू वेयर पा और यूर से 2300 टका रेडी टू वेयर थको नुनि कटन मेखला जास्ट एक भाज लगा दिल हो और यूर से कटन नुनि 2300 टका रेडी टू वेयर थको और जी सेल आम कटन नुनि दी कौन दी नारे क्यों सिलाई मेली फल्स लगे दही पति कर दिया सम्भव नए 2300 टका यूर से कटन नुनि 2300 टका जो दुकान आंत 100 टका कम हम 100 टका कम मानने अपने लग पार 2200 टका कि अनलाइन ला 2300 टका लग लगे यूर से पाँच जकत यार दाम इन 2500 टका कि यूर कपड़ रेडी टू वेयर लग पड़ 2400 टका और दुकान आब पार 2300 टका रेडी टू वेयर थको यूर से कटन नुनि 2200 टका दुकान आनलाइन ला 2300 टका पड़े 2300 रुपीज तक आको पा रेडी टू वेयर और आम जी सामार सेल अपना लब पड़े आम कांकान गुवाहाटी कांकान धेमाजी प्लस कांकान डिब्रुगढ़ और यूर से कटन नुनि खूब धुनिया यार दाम हम 2300 टकत सम्पूर्णको धुनक रेडी टू वेयर अपना लब पड़े यूर से प्योर टसर खूब धुनिया जोरा और टसर जोरा लब पड़े 6400 टकत रेडी टू वेयर थको 6400 टका धुनक रेडी टू वेयर लब पड़े 6400 टका और यूर से मुगा जोरा दांगीदा अलग देखा पे भल्के यूर से प्योर मुगा जोरा खूब धुनिया आम जी ट्रेडिशनल किंग कप डिजाइन बनवा ब्लाउज देखा दे और ब्लाउज पीस तो खूब धुनिया गुटे ब्लाउज से बुटा बुटा से चादर तो देखाली मैं देखा थोड़ा तल चाई थी एक बार आपको देखा दिया ना दिया नपरकें
আর এটো হইছে পিওর মুগার সেলফ বর্ডার, খুবই ধুনিয়া। আর মুগার কাপড় লয়ঠক যদি হাতত বাজেট থাকে, দিনে দিনে প্রত্যেক দিনে মিনিট সেকেন্ডতে বহুত দাম বাড়ি গেছে সুতার। ইয়ার দাম হব 34,500 রুপিজ রেডি টু ওয়ার থাকবে সেলফ বর্ডার। আর এইযোর হচ্ছে পিওর নুনি, আমার দোকানের আটাইতো দামি নুনি যোড়া বলে কোনো বেয়া নয়। আর কাপড় যে দাম, কাপড় ফিনিশিংও তে ধুনিয়া, কাপড় বহুত মজবুত বকস, আপনাদের পিন্ধিলে ললেই গম পাব। আর নুনির একটা গন্ধ, যে গন্ধ সেটি কাপড়ত ওলাই থাকে। আমার নুনির কাপড়বিলাক প্রায় একটা গন্ধ থাকে, যে নুনি পলুর গন্ধ একটা থাকে। এখন সাকে অর্ডারই আসলে নাকি, ইয়ার দাম হব 6,200 টাকা, এটা সিলাবলে দিয়ে অর্ডার আসলে। আর এইযোর হচ্ছে পিওর টসর ডাই করা, খুবই ধুনিয়া। ইয়ার যে ডিজাইন খুব ধুনিয়াক মাল্টি কালার করা হয়েছে, আপনাদের দেখব ভাল পাব। ফিনিশিং খুবই ধুনিয়া। ইয়ার দাম এনে 7,800 টাকা, কিন্তু লব পারিব 7,100 টাকাত, সম্পূর্ণক রেডি টু ওয়ার লব পারিব। আপনাদের গুহীর দোকান খুলিলে নাকি? হয় বাইদেউ, খুলিলো। আর এখন হচ্ছে খুব ধুনিয়া পিওর টসর শাড়ি। ইয়া এখন শাড়ি ডিসকাউন্ট করে লব পারিব 9,100 টাকাত। 9,100 টাকাত এখন পিওর টসর শাড়ি ডিসকাউন্ট করে লব পারিব। সোনিয়া, গুড মর্নিং। সোনিয়া, তোমার কাপড় কালি হব নাকি? আর এইযোর মুগাজোর, আর এইযোর হচ্ছে সিয়াম ডিজাইনের হোয়াইট টসর। ইয়ার দাম এনে আমার 7,300 টাকা, কিন্তু সামার সেলত আপনাদের লব পারিব 6,800 টাকা। 6,800 টাকা দিয়া হয়েছে, মিস নকরিব লৈ লো। কিছু বস্তু বহুত ভাল রেঞ্জতে দিয়া হয়েছে। এইযোর হচ্ছে পিওর টসর ডুবমরা যোড়া, যে আমার সদায় ডে টু ডে চলি থাকবেন বা পিঁধি থাকবেন এভারগ্রিন ডিজাইন। ইয়ার দাম হব 6,900 টাকা, আফটার ডিসকাউন্ট 6,900 টাকা, রেডি টু ওয়ার থাকবে। আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া পিওর টসর। আর ইয়ার কাপড় বোয়া ফিনিশিং, ইয়ার কাপড়ের পিটনি সচাই বহুতই ধুনিয়া। ইয়ার দাম হব 7,800 টাকা, রেডি টু ওয়ার থাকবে, খুব আহল বহল 7,800 টাকা। জ্যোৎস্না বাইদেউ, সুপ্রভাত গাঙ্কান পড়েন মাতটু শুনি ভাল লাগিছে। হয় বাইদেউ, থ্যাংক ইউ। আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া। আর ইয়াত কাম কম, ডিজাইন কম, কিন্তু এইযোর কাপড় যথেষ্ট দাম। প্রত্যেকটু কামে যে ডিমাসা কাপড়বিলাক ডিজাইন করা হয়েছে। তুমি মেখলাখন উল্টাই দিবা নাকি সুরভি, অকনমান ভিতর মানে নয় ভিতর, মানে হেরিটা দেখাব বিচারিছো। এনেকা দেখিছে না সব ডিমাসা ডিজাইনবিলাক, যিমান মানে হাতেরে মাল্টি কালার করবলগীয়া আছে, ইয়াতো এই কাপড় এনেকেই করবলগীয়া হয়েছে। সেখানে এইযোর কাপড় অকমান দামটো বেশি বারো, 9,200 টাকা, রেডি টু ওয়ার পাব। আর ডিমাসা ডিজাইনটা জাস্ট পদ্মিনি কটনের কাপড়গুলো আপনার 13,000 টাকা। পদ্মিনি মানে এই অরিজিনাল পদ্মিনি তো যেন মানে নেদেখিল, থাইল্যান্ড পদ্মিনি নিচিনা দেখিল। ইয়াতে বারো থাইল্যান্ড বুলিয়ে কলে মোক, মানে সেদিন দামটো, কিন্তু তার 13,000 টাকা একুয়ে নাই জাস্ট। কিন্তু খালি তলর পর্সন যুর হাতর মানে কাম, ইহতর মিহি কাম, সেইবর কারণে হে দাম বেশি লো। বহুত মিনা করা, বহুতখিনি হাতেরে কাম করবলগীয়া হয়, এখানে কিছু কিছু বস্তু আমার ইয়াতে এনেকে অল্প মিল যায়। আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া পিওর টসর গেরো ডিজাইনত। ইয়ার দাম হব এনে 12,200 টাকা, কিন্তু লব পারিব 10,300 টাকা। গুড মর্নিং গাঙ্গান সবিতা বাইদেউ, থ্যাংক ইউ। আর এইযোর হে কি 9,200 টাকা লব পারিব। আর এইযোর সেই ডিমাসা ডিজাইনের একটা পার্ট হয়, গোটেখিনি হাতরে হাতেরে করা হয়েছে। আর মিসিং ডিমাসার ডিজাইনব কবাত কবাত বহুত শিকিয়ে যেনে মই দেখিলো যেতিয়া সেখান যেতিয়া বললো। আর কেটামান রেডি করছো বারো, কিন্তু হব কেন নহবকে নজানো। আর এখন হয়েছে খুব ধুনিয়া, একে দেখাইছে সিঙ্গল চাদর। ইয়ার দাম হব 1,500 টাকা, দহি করে দিয়া হব আপনার। এখনো 1,500 টাকা সেমিনুনি সিঙ্গল চাদর দহি করে দিয়া হব, মিস নকরিব এই সামার সেল যে আমার কাঙ্কানের দি আছো বা দি থকা হয়েছে। এখনো হয়েছে খুব ধুনিয়া পিওর টসর সিঙ্গল চাদর। ইয়াতো খুব ধুনিয়াক মিনা করা হয়েছে, আর চাদর ফিনিশিং একেবারে 100% বলে কলেও বেয়া নয়। হয় বারো, খুবই ধুনিয়া, 3,600 টাকাত লব পারিব এখন চাদর। টস কটন কাপড়ব কেনেকুয়া বা জানা, মানে টস কটন কাপড় খুব কমফর্ট লব পিঁধিবলে কারণে খুবই আরাম। আর এইযোর হচ্ছে গেরো ডিজাইনের হে একই টসরে, খুবই ধুনিয়া। ইয়ার দাম হব 10,300 টাকা, আজি লাইফের বিশেষ চেল 10,300 টাকাত পাব পারিব। এইযোর হচ্ছে 100% পিওর এরি। এইযোর কাপড় মিস নকরিব বলে মই ভাবিছো, কেনা মিস নকরিব বলিয়ে ভাবো, কিয় কাপড়ের কোয়ালিটি ফিনিশিং বহুতেই ধুনিয়া। আর পিঁধি ভাল নপা কোনো প্রশ্নই না থাকিব। আর সেলত দিয়া হয়েছে বিশেষক 7,900 টাকা, গরমত ঠান্ডা, ঠান্ডাত গরম হওয়া এরি স্পেশাল কাপড়। আর এখন হয়েছে মিবু গালু, মিসিং ট্রেডিশনেল মিবু গালু, সাইজ হচ্ছে 38, দাম হব 1,650 টাকা।
আর এখন হচ্ছে মিসিং পটি, ইয়ার দাম হব 1850 টাকা দিয়া হয়েছে সামার সেলত 1850 টাকা। আর এইটা হচ্ছে পিওর টসর, খুবই ধুনিয়া করে কালার কম্বিনেশন করা হয়েছে। এই ধুনিয়া কালার কম্বিনেশনের জোড়া লব পারিব এনে 7500 টাকা, কিন্তু আজি অফারের বাবে লব পারিব 6900 টাকা। আর আমার এই সামার সেল থাকিব জুনের 17 তারিখলৈকে, জুনের 17 তারিখলৈকে আপনাদের এই সুবিধা লব পারিব। যার বিয়া আগত আহি আছে আপনাদের আসব পারে, লব পারে। আর পাটর কাপড়ও নভবাক বহুত আপনাদের ভাবিব নিব যে ইমান আমার সেলত দিয়া হয়েছে, তাকো সেইবুলি আকো টেস্টেড থকা নথকা নহয়। আমার গোটেখিনি কাপড়ে টেস্টেড থকা। আর এইটা হচ্ছে পিওর টসর, খুবই ধুনিয়া জোড়া। ইয়ার দাম হব 6500 টাকা আফটার সামার সেল। ধুব পারিনে বা টস কটন প্রাইস ধুবলেতো ইমান ধুব নালাগে আসলে কটনের কাপড়ব, তথাপিও ধুব পারিব। ইয়ার দাম আছে 6300 টাকা রেডি টু ওয়্যার থাকিব। এইবর গোটেখিনি বিশেষকৈ সামার সেলের কারণে দিয়া হয়েছে। গুড মর্নিং বাইদেউ, আহি গলো লাইভ চাবলে, ধন্যবাদ বাইদেউ, ওয়েলকাম। কিছু হয়েছে কটননি 2300 টাকা রেডি টু ওয়্যার হয়ে আছে, লব পারিব। যিসকলে ডেইলি উলা সোমা করবল হয় বা মেখলা চাদর কথা পিঁধিবল হয় আপনাদের লব পারিব। এই বিক্রি হয়েছে বেশি উঠে, তার ডিটেলসন জোনালে বিচারি পাওয়া নাছে। এইযোৰ হৈছে কটননি, খুবই ধুনিয়া। গুড মর্নিং মর্নিং বাইদেউ, গুড মর্নিং। ইয়ার দাম হচ্ছে 2300 টাকা রেডি টু ওয়ার থাকিব। 2300 টাকা ধুনিয়াক রেডি টু ওয়ার লব পারিব। আর এইযোৰ হৈছে কটন টসত বোয়া, ইয়ার দাম এনে 4200 টাকা, কিন্তু লব পারিব 3700 টাকা রেডি টু ওয়ার থাকিব। আর এইযোৰ হৈছে খুব ধুনিয়া বটমিনি কেঁচাপাত বোয়া, ইয়ার দাম হব 3100 টাকা। আর 3100 টাকা সেলাই করে রেডি করে দিয়াটো সম্ভব নহয়, তথাপিও আমি চেষ্টা করছো আপনাদের দিবলৈ সেল। এইযোৰ হৈছে কটননি, ইয়ার দাম হব 2300 টাকা রেডি টু ওয়ার থাকিব, 2300 রুপিস। আর আমার এই একই দামতে আপনাদেরও লব পারিব, কাংকান ধেমাজি স্টোর আমার যেটা নিজের বিপণীখন, আর কাংকান গুহাটি যখন আমার নিজের বিপণী, আর কাংকান ডিব্রুগড়খনতো লব পারিব। আর এইযোৰ হৈছে খুব ধুনিয়া সেমিনুনির গেরো, আর এই গেরোত আপনাদের ভাবিব নয় ইমান ধুনিয়া কাপড়ের ফিনিশিং কোয়ালিটি বহুতই ভাল। আর এখন আপনাদের লব পারিব আজির বাবে 3900 টাকা, বহুত ধুনিয়া মেশিন ওয়াশও হব এইযোৰ কাপড়। আর এখন হচ্ছে পদ্মিনীত কেঁচাপাত বোয়া, 3100 টাকা রেডি টু ওয়ার থাকিব। কেবল অকল 17 তারিখলৈকে আমার যে সামার সেল সেটা থাকবে, তারপর কিন্তু আপনাদের আকো আগর দামতে লব পারিব, 3100 টাকা রেডি টু ওয়ার থাকবে। আর আপনাদের ডিব্রুগড়ও লব পারিব, আমার ডিব্রুগড় বিপণীখন হচ্ছে মিলনগর অসমী সংঘর জাস্ট অপজিট ফার্স্ট ফ্লোর কাংকান এম্পোরিয়াম। আর গুহীত হয়েছে ওয়ারলেসর বেলতলা ওয়ারলেস কেপ সি জাস্ট অপজিট, এইটো হচ্ছে 6300 টাকা রেডি টু ওয়ার থাকবে সামার সেল। বা গুহীত আপনি কেতিয়া লগ পাবলে মন আছে। আর এখন হচ্ছে খুব ধুনিয়া, আর এই পটির দাম অল্প বেশি হব, আর দাম হওয়ারও কারণ আছে বারো। ইয়াত পটি হলেও কমপ্লিটলি ডিএমসি সূতাৰে কৰিছে, আর যে ফুল ইমান স্পষ্ট, খুবই ধুনিয়া মিহি ফুল করা হয়েছে। আর ইয়ার দাম হব 1950 টাকাত লব পারিব। মই যাম বারো গুহীত, কিন্তু এইকেইদিন অকনমান ইয়াত আর আমার অক্সিজেনের আমার বেশি কাম থাকে। ইয়ার দাম আছে 1850 টাকা মিসিং ট্রেডিশনাল পটি, সেখানে অক্সিজেনতে কিছু কাম করবল হয়, সিজন হলে গুহীত গিয়ে ঘুরব লাগিব। এটা আমার বহুতখিনি ডিজাইন ভ্যারাইটিস আপডেট চেঞ্জ করব লাগে, যে পাঁচটা আঙুলি একে নহয় তেনেকৈ ডিজাইনও সদায় একে হয়ে থাকলে মানুষে ভাল নাপাব। আর এইযোৰ হৈছে খুব ধুনিয়া পিওর টসর, ইয়ার দাম হব 7300 টাকা, কিন্তু লব পারিব 6500 টাকা আফটার ডিসকাউন্ট। এইযোৰ কি এইযোৰ হৈছে টসর ডাই করা, মই কনফিউজ হয়ে গেছো, চাও মই দুদিন না থাকুতে বইনে কি কি কাপড় জমা করলে মই এতিয়া ভালকৈ চাবলগীয়া আছে। ইয়ার দাম হব 9100 টাকা, খুবই ধুনিয়া, কিন্তু একেবারে মুগা যেনে দেখে বারো কাপড়যোর। আর এইযোৰ হৈছে পিওর টসর, এই জোড়া লব পারিব 7300 টাকা রেডি টু ওয়ার থাকিব, 7300 টাকা রেডি টু ওয়ার থাকিব, 7300 টাকা। এইযোৰ হৈছে পিয়নুনি, আমার দোকানের আটাইতকৈ পিয়নুনি দামি পিয়নুনি, আর কাপড় যেনেকৈ দাম ফিনিশিংও তেনেকৈ ধুনিয়া, কাপড়ত একো কমপ্লেইন নাপাব, যোনে যোনে পিন্ধিছে কম পাইছে। ইয়ার দাম হব 6200 টাকা, নিপিন্ধা আর চেষ্টা করে চাব পারে, কিন্তু দামটোর কারণে হয়তো অকমান ফিক্সাস হয়ে যাব, তথাপি চেষ্টা করে চাব কেতিয়াবা যদি পারে পিন্ধিবলৈ। এইযোৰ হৈছে পিয়নুনি, খুবই ধুনিয়া সেলফ বর্ডার, আর যেটা সেলফ বর্ডার করা হয়েছে
দিয়া হৈছে পকে ডিজাইন। পকে ডিজাইনৰ এই ধুনীয়া সেল্ফ বৰ্ডৰ যোৱা ল'ব পাৰিব 4,300 টকা ৰেডি টু ৱেৰ থাকিব। নামনি বাইদেউ ৱেলকাম, প্ৰণামী বাইদেউ, পিয়ৰ নুনি দেখুৱাম বাইদেউ বহুতখিনি আছে। এইযোৰ হৈছে পিয়ৰ টচৰ, খুবেই ধুনীয়া, 6,300 টকাত, স্পেচিয়েলি ডিছকাউণ্ট কৰি দিয়াৰ কাৰণে 6,300 টকাত পাইছে, কিন্তু নহ'লে নাপায়। এইখন হৈছে মিচিং পুটি, এইখন মিচিং পুটি হ'লেও খুব ধুনীয়া, কিন্তু মিছ নকৰিব ইয়াৰ কালাৰ কম্বিনেশ্যন, ভেৰি ভেৰি বিউটিফুল, বহুত ধুনীয়া। ইয়াৰ দাম হৈছে 1,850 টকা। এইযোৰ হৈছে পিয়ৰ টচৰ ডাই কৰা, ইয়াৰ দাম হ'ব 6,300 টকাত। চেলৰ বিশেষ এই চেলৰ ল'ব পাৰিব 6,300 টকাত। আকৌ ৰেডি টু ৱেৰ আছে। আৰু আমাৰ কাংকান পৰিয়ালৰ যিবোৰ বিপণী আমাৰ ধেমাজি, ডিব্ৰুগড়, গোটেইখিনিতে আমি ৰেডি টু ৱেৰ কাপোৰ বহুতখিনি বেছিভাগে আমি ৰেডি টু ৱেৰ দিব চেষ্টা কৰিছোঁ আৰু দি আছোঁ। কিয় ৰেডি টু ৱেৰ কৰি দিয়াৰ লগে লগে আমাৰ ইয়াত যিবোৰ দৰ্জী বা যিবোৰ মহিলা আমাৰ ইয়াত কাম কৰি আছে সিহঁতৰো এটা সংস্থাপন বুলি ক'ব লাগিব, হয় কণ্টিনিউশ্যন এটা থাকে পেমেণ্টৰ। আৰু এইযোৰ হৈছে খুব ধুনীয়া পিয়ৰ নুনি, 6,200 টকা। এইযোৰ অৰ্ডাৰ দি আছোঁ চিলাবলৈ, দি দিওঁ এই অৰ্ডাৰ আছে চিলাবলৈ, দি দিয়াচোন ফটকে। এইযোৰ হৈছে পিয়ৰ টচৰ, খুবেই ধুনীয়া যোৰা, ইয়াৰ দাম হ'ব 6,500 টকা। এনেই কিন্তু এইযোৰ কাপোৰ দামেই আছিলে, বুটাটো খুব ঘন ঘনকৈ ধুনীয়াকৈ কৰা হৈছে। ৰঞ্জু বাইদেউ গুড আফটাৰনুন। আৰু আপোনালোকে যেতিয়া হ'লেও ধৰক কাংকানলৈ আহিলে বোলে, কাংকানৰ যিকোনো বিপণীত আহিলে বোলে, হঠাৎ বোলে মোৰ দৰকাৰ হ'ল, মই কাপোৰ এযোৰ পিন্ধিবলগীয়া হ'ল বা চিলাবলৈ সময় নাই, আপোনালোকে সেইটো সময়ত আমাৰ তাত গৈ হঠাৎ ল'ব পাৰিব। ইভেন আমাৰ পেটিকোটলৈকেও ৰেডি থাকে, খালি ব্লাউজটো নাথাকে, কিয় ব্লাউজটো অলপ দিগদাৰ, চাইজ চাইজ নিমিলে যে। ইয়াৰ দাম হ'ব খুবেই ধুনীয়া 6,300 টকা, ৰেডি টু ৱেৰ থাকিব। পেটিকোট লগত ব্লাউজ থাকিব, পেটিকোট মেখেলা চাদৰ আপোনালোকে পাবই আমাৰ তাত। হঠাৎ ইমাৰ্জেঞ্চিত আপোনালোকে আমাৰ পৰা এই সুবিধাটো পাম বুলি আপোনালোকে সদায় ভাবি থ'ব পাৰিব। আৰু এইযোৰ হৈছে পিয়ৰ টচৰ, ইয়াৰ দামো হ'ব 6,300 টকা, আজিৰ বিশেষ লাইফৰ অফাৰত 6,300 টকা, একচুৱেলি চেলত। আৰু এইযোৰ হৈছে পদ্মিনীত কেঁচাপাত বোৱা, 3,100 টকা, 3,100 টকা, ৰেডি টু ৱেৰ থাকিব। যিসকলে আমাৰ লাইভ চাই ভাল পাইছে প্লিজ শ্বেয়াৰ কৰিবলৈও নাপাহৰিব। আমি লাইভ আহি আছোঁ ধেমাজিৰ পৰা, আমাৰ দোকানখন হৈছে চাকি থৈছোঁ সন্মুখৰ ৰাজ হোটেলৰ কাষত, আৰু গুৱাহাটীৰ খণ্ডো বেলতলা ৱাৰলেছ কেফ চিজৰ অপজিট। এইটো কটন কেঁচাপাত, কটন কেঁচাপাত, এইযোৰ হৈছে কটন কেঁচাপাতৰ, আৰু ইয়াৰ দাম হ'ব 2,900 টকা, ৰেডি টু ৱেৰ থাকিব। আৰু এইযোৰ হৈছে খুব ধুনীয়া কটন কেঁচাপাত। আৰু এইযোৰা দীপলিনা পিন্ধিছিলে বাৰু এটা সৰু এটা প্ৰগ্ৰাম, সৰু মানে তাইৰ প্ৰগ্ৰামটো এটাও সৰু নহয় বাৰু, ডাঙৰ প্ৰগ্ৰামে হয় চলি, তাই পিন্ধিছিলে, তাই মই হেৰিটো ফটোটো শ্বেয়াৰ কৰিছোঁ, খুবেই ধুনীয়া লাগিছে। প্ৰথমতে কিন্তু বেয়া বেয়া লাগিব বুলি ভাবিছিলে, কিন্তু তাৰপাছত দেখিলে নাই কাপোৰযোৰ সঁচাই বহুত ধুনীয়া। ইয়াৰ দাম হ'ব 3,100 টকা, ৰেডি টু ৱেৰ হৈ আছে, ল'ব পাৰিব। পেটিকোট কাংকানৰ তৈয়াৰী নেকি? নহয় বাইদেউ, পেটিকোটটো ৰেডিমেড কিনিছোঁ, মেখেলা চাদৰটো আমাৰ তৈয়াৰী, পেটিকোটটো আমি হ'লচেলৰ পৰা লৈ থৈ দিছোঁ। আমাৰ চিলাপথাৰতে হ'লচেল আছে ডাঙৰ ডাঙৰ দোকান ৰেডিমেডৰ, আৰু ইয়াৰ দাম হৈছে 3,100 টকা। এইযোৰ কাপোৰ মিছ নকৰিব, কম দামত ভাল কাপোৰ দিয়া হৈছে, 3,100 টকা। পেটিকোটটো আমি জাষ্ট ৰেডি থৈ দিওঁ, কিয় হঠাৎ বোলে কেতিয়াবা আমাৰ ধৰক বাহিৰৰ গেষ্ট আহে বোলে বাসুদেউ থান যাব লাগে, তেতিয়া কি হয় মানে তাৰাতাৰি কিছুমানে কুৰ্তি কিবাকিবি লৈ আহে, তেতিয়া নাপায়, আৰু তেতিয়া কেতিয়াবা চানডেও থাকে। এইযোৰ হৈছে খুব ধুনীয়া কটন নুনি, 3,100 টকা, সেইটোৰ কাৰণে। আৰু বাসুদেউ থান গ'লে মানেতো আমাৰ মেখেলা চাদৰ নহ'লে সোমাবলৈ নিদিয়ে, মেখেলা চাদৰটো কম্পালচৰী, হঠাৎ কেতিয়াবা কোনোবাই আনিবলৈ থাকি যায় বা নানে, সেইটো কাৰণে আমি হঠাৎ ইমাৰ্জেঞ্চি কাৰণে আমাৰ ৰেডি ৰেডি কৰি থৈ দিয়া থাকে পেটিকোটটো, মানে কিনি আমি ষ্টকত থৈ দিওঁ আৰু ভেৰাইটি কালাৰ। এইযোৰ হৈছে কটন নুনি, ইয়াৰ দাম হ'ব 2,300 টকা, ৰেডি টু ৱেৰ হৈ আছে, ল'ব পাৰিব। বাইদেউ ডিব্ৰুগড় ব্ৰাঞ্চৰ পৰা কাপোৰ ললোঁ কেইবাযোৰো, কিন্তু ইয়াতে ৰেডি টু ৱেৰ নাপাওঁ, কাৰণ নহয় আছে, এতিয়া আমি বহুত ৰেডি টু ৱেৰ কাপোৰ দি পঠিয়াইছোঁ। এইযোৰ হৈছে চেল্ফ অৰ্ডাৰ, এনেই ইয়াৰ দাম 7,800 টকা, কিন্তু ল'ব পাৰিব 6,900 টকাত। এইযোৰো খুব ধুনীয়া ডাইটছৰ, এইযোৰ নতুন ডিজাইন, যিবোৰ ডিজাইন আমি বনাই আছোঁ সেইবোৰ কমন হোৱা নাই, ধৰক আমি বনোৱা মানে চাই চাই বনাই দিয়ে, আৰু সেইকাৰণে কিছুমান ডিজাইন আমি এতিয়া ডিছপ্লে নকৰোঁ, অলপ হেভি হেভি ডিজাইনবোৰ, সেইবোৰ আমি একেবাৰে পূজাৰ সময়তে কৰিম। বনাই আছোঁ, কাৰ্ড চাৰ্ট ৰেডি কৰি আছোঁ, ইয়াৰ দাম হ'ব 6,900 টকা, ৰেডি টু ৱেৰ পাব আপোনালোকে, আপোনালোকৰ হ'লে বহুত ভাল হ'ব। সেইকাৰণে সুধিলোঁ নাই জ্যোৎস্না বাইদেউ, ভাল হ'ব, কিন্তু এতিয়া চাওঁ মোৰ জেগা নাই দোকানত বাইদেউ মানে মানুহ বহাবলৈ কাৰণে। আৰু আৰু এইযোৰ হৈছে খুব ধুনীয়া পিয়ৰ টচত, ইয়াৰ দাম হ'ব 6,900 টকা, দোকানত ইমান জেগা নাই, আকৌ পেটিকোটৰ কাৰণে হ'লে ধৰক আপোনাৰ এটা দুটা কৰিলে নহ'ব, এইটো হৈছে এটা মানে সৰু কাম, পেমেণ্টটো অকণমান পায় কিন্তু বহুত লাগে জেগা, কেইবাগৰাকী কৰিলেহে ওলাব, কিয় পেটিকোটত বহুত কালাৰ
বনাবলগীয়া হয় আর স্টকও বহুত লাগিব স্টক মানে কাপড়ের থান বহুত লাগিব ইয়ার দাম হয়েছে 2300 টাকা রেডি টু ওয়ার পাব সেখানে ভাবিল আমি কিনি থই দিও আর এইটা হচ্ছে পিওর টসর ইয়ার দাম হব এনে 7300 টাকা কিন্তু লব পারিব 6500 টাকা সামার সেলত মই সব ফলের পর পেটিকোটর হিসাব দিগবান করে সব হিসাব করে চালো লেবার চার্জ গোটেখানি হিসাব করে চালো তারপর ভাবিল নাই নহব আর জায়গাও লাগে বিশেষ আমার ঠাই একটু কম হয়ে গেছে যেহেতু উপরও কন্টিনিউ হাল চলি থাকে আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া পিওর কটন মানে ইয়ার দাম হব 2300 টাকা রেডি টু ওয়ার পাব আপনাদের এইযোর হচ্ছে 2300 টাকা ওই তাই খোলাই দেয় কোনোবাই আজি বহুত কাপড় আছে নয় 2300 টাকা রেডি টু ওয়ার থাকি 2300 টাকাত আর এইযোর হচ্ছে পিওর টসর ইয়ার দাম হব 6500 টাকা ইমান ধুনিয়া কাপড় রেডি টু ওয়ার করে আপনাদের না পাবই 6500 টাকা রেডি টু ওয়ার থাকি আর লাইফ সাইজ যদি ভাল পাইছে শেয়ার করবলেও না পাহরিব প্লিজ এইযোর হচ্ছে কটন মানে 2300 রুপিস রেডি টু ওয়ার থাকি 2300 রুপিস ধুনিয়া করে রেডি টু ওয়ার লাগবে 2300 রুপিস আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া 6700 রুপিস ধুনিয়া করে রেডি টু ওয়ার পাব 6700 টাকা সম্পূর্ণক ধুনিয়াক রেডি টু ওয়ার লাগবে 6700 টাকা আর এইযোর হচ্ছে পদ্মিনীত কেঁচা পাট বোয়া খুবই ধুনিয়া যোরা 3100 টাকা রেডি টু ওয়ার 3100 রেডি টু ওয়ার লাগবে এইযোর হচ্ছে পিওর ননি খুবই ধুনিয়া আমার জাকৈ ছোৱালী ডিজাইনার বলে কব লাগিব খুবই ধুনিয়া ইয়ার দাম হব 4700 টাকা কিন্তু লব পারিব 4300 টাকা রেডি টু ওয়ার 4300 টাকা রেডি টু ওয়ার লব পারিব এইযোর হচ্ছে কটন ননি খুবই ধুনিয়া ইয়ার দাম হব 2300 টাকা পদ্মিনী কটনের স্কাই ব্লু কালার গেরো নাই গেরো যোরাটো নাই পদ্মিনী কটনের স্কাই ব্লু গেরো যোরা নাই বনোয়া নাই বনাম এটা লাগবে এটা পাব আপনাদের আর এইযোর হচ্ছে পদ্মিনীত কেঁচা পাট বোয়া 3100 টাকা 3100 টাকা সম্পূর্ণক ধুনিয়াক রেডি টু ওয়ার লব পারিব আর এই সামার সেলের যে সুবিধা আপনাদের দিয়ে আছো যদি হাতত বাজেট আছে আপনাদের লই থব পারে আর কাপড় ললেই যে পিন্ধিব লাগে কথাও নাই লই থই দিও পূজাত পিন্ধিব পূজাত দিব আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া 4700 রুপিস এইযোর হচ্ছে পদ্মিনীত কেঁচা পাট বোয়া কাপড় খুব ভাল বহুত সফট আছে সফট বলে একদম লেটু পেটু নহয় কিন্তু সফট ধুনিয়া ইয়ার দাম হব 3100 টাকা রেডি টু ওয়ার থাকি এইযোর হচ্ছে কটন ননি খুবই ধুনিয়া ইয়ার দাম হব 2300 টাকা রেডি টু ওয়ার থাকি 2300 রুপিস আর আপনাদের যদি ভাবে চিন্তা করে যে বিপণীত আহি আমি নিজে লম বলে ভাবিলেও আহিব পারিব আর কটন ননি যদি আপনাদের আমার বিপণীত আহি লয় তেন্তে আপনাদের 100 টাকাটা লেস পাব 100 টাকাটা লেস মানে রেডি টু ওয়ার কাপড় আপনাদের 2200 টাকা লব পারিব এইযোর পদ্মিনীত কেঁচা পাট বোয়া 3100 টাকা তার মানে 3100 টাকাত লব পারিব এইযোর হচ্ছে পিওর ননি যোরা ইয়ার দাম হব 4300 টাকা ইফালে যা 4300 টাকা রেডি টু ওয়ার লব পারিব 4300 টাকা হয়ে যাব আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া পদ্মিনীত কেঁচা পাট বোয়া 3100 টাকা রেডি টু ওয়ার 3100 টাকাত রেডি টু ওয়ার যদি রেডি টু ওয়ার নকরে তেন 150 রুপিস কমাই দিব পারে আর এইযোর হচ্ছে পিওর ননি 4200 টাকাত সম্পূর্ণক রেডি টু ওয়ার হয়ে আছে লব পারিব আর পিওর ননিটো ট্রান্সপারেন্ট হব পারে কিন্তু কাপড়যোর কাপড়ের ভিতর আটাইতকৈ লাইট ওয়েট কাপড় বলে কব গেলে পিওর ননি আর পিওর ননি যদি আপনাদের অরিজিনাল পিওর ননি হয় তেন আপনি যেনেকে এখন হচ্ছে 1850 টাকা আপনাদের যেনেক ভাজ দিব তেনেকই থাকে একে একবার ভাজ দিয়ে ইস্ত্রি বহাই দিব আর সেইমতে পিন্ধি খুলি আকো আলনা থক পেলাই থকা আকো ভাজ খুব ধুনিয়া হয়ে থাকে সেখানে আগের দিনের আমার মানুষের পিওর ননি বহুত ভাল পায় আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া পিওর ননি 4300 টাকা এইযোর হচ্ছে পদ্মিনীত কেঁচা পাট বোয়া 3100 টাকাত রেডি টু ওয়ার আর যদি রেডি টু ওয়ার বা এইযোর কাপড় কিন্তু রেডি টু ওয়ার হয়ে আছে যদি আপনাদের যদি সেকেন্ড পিস লব বিচারেও চাগে যদি থাকে বা রেডি টু ওয়ার নকরাক লব বিচারে আপনাদের 150 টাকা এটা কম করে দিব লাগিব এইযোর হচ্ছে কটনত কেঁচা পাট বোয়া আর এইযোর কাপড় যদি ভাবে চিন্তা করে আপনাদের মাক দিম বলে দিব পারিব বা খুড়িকো দিম বলে দিব পারিব গরমত ধুনিয়াক পিন্ধিব পারিব আর ইয়ার দাম হব 3100 টাকা 3100 টাকা রেডি টু ওয়ার থাকিব এইযোর হচ্ছে কটন কেঁচা পাটর খুবই ধুনিয়া যোরা আর ইয়ার ফুল বসা হয়েছে এরি আর ঘিসারে ইয়ার দাম হব 3900 টাকা ধুনিয়াক রেডি টু ওয়ার লব পারিব 3900 টাকা
আর এজোর হচ্ছে পদ্মিনীত কেঁচা পাট দিয়া 3100 টাকা, রেডি টু ওয়্যার থাকিব। এজোর হচ্ছে পদ্মিনীত কেঁচা পাট বোয়া 3100 টাকা। আপনাদের গোটেখিনি কাপড়ে বহুত কমাই করে দিয়া হয়েছে। আর এজোর হচ্ছে কটনত কেঁচা পাট বোয়া, খুবই ধুনিয়া এই ডিজাইন। কিন্তু আমি পাটর কাপড়ের কাটিছো, কিছু পাটর কাপড়ের ডিজাইনও আমি কটন কেঁচা পাটত বনাইছো। আর এইটোর আমার প্রথম কটন কেঁচা পাটর হেভি ডিজাইন, ইয়াক 3300 টাকা, রেডি টু ওয়ার হয়ে আছে। আর এইযোর কাপড় মিস নকরিব, কাবার যদি হাতত বাজেট আছে ল, পিন্ধি বহুত ভাল পাবো। আর মুখ গালি পারিবলে সুবিধাই নাপাব, আপনাদের কব লাগবে যে সঁচাকে এই কাপড়যোর বহুতে আরাম বলে কব লাগবে। 3100 টাকা রেডি টু ওয়ার থাকিব। আর এইযোর হচ্ছে চাদরখন হবো কটন কেঁচা পাটর, মেখলাখন টসর, ব্লাউজ পিসু টসর, এনেকা যোরা কেবাজোরো আমার ছয়ালীকেইজনী সিঙ্গুল চাদর সিঙ্গুল মেখলা বলে বিক্রি করে মেলি আজরে কই দিছে। ইয়াদ 5200 টাকা। আর এইযোর হচ্ছে সিল্ক কটনের, ইয়ার দাম হব 1850 টাকা, রেডি টু ওয়ার হয়ে আছে। আর এইযোর কাপড়ের স্পেশালিটিটা আছে অল্প দাম, কিন্তু এইযোর কাপড় আপনার মেশিনতো ধুব পারিব। আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া পদ্মিনীত কেঁচা পাট বোয়া, ইয়ার দাম হব 3100 টাকা, 3100 টাকা, 3100 রুপিস, রেডি টু ওয়ার থাকিব। ডিব্রুগড় দোকানের ললে সুন 1 টাকাও লেস নকরে, মানে শিপিংটো বাদ নিদিয়ে, আপনি না নাছিলে বাৰু দোকান তেতিয়া নহয় বাইদেউ। রশ্মি রেখা বাইদেউ সকলো সব সময় নাপাব নহয়, আর ডিব্রুগড়ত আপনার আমার হোলসেল প্লাস ফিক্সড প্রাইস আছে, তাতে হোলসেলে হয়। আপনাদের আমার রেটতো চাবছন, ডিব্রুগড় যদি কম পোৱা নাই আপনি তেতিয়া মোক কব, কিন্তু ডিব্রুগড় আমার কোয়া লাইফত কোয়া রেটতো, ধেমাজি রেটতো ডিব্রুগড় বহুত কম, 3100 টাকা রেডি টু ওয়ার থাকিব। আর যেতিয়া অফার থাকে তেতিয়াতো যদি অফারত মিলে বা আমার কোয়াত মূল কোয়াত তাত মিলে তেন্তে নিশ্চয় কমাই দিব, কিন্তু তাত আপনার গোটেইখিনি ফিক্সড প্রাইস প্লাস হোলসেল হয়, তাত কাপড়ের দাম বেশি নহয়। আর ফিক্সড প্রাইস করার লগে লগে কাপড় মার্জিন রেট অকনমান কিবা এটা রাখি প্রত্যেকটা কাপড় এনেক দিবলিয়া হয়। ইয়ার দাম হচ্ছে 3100 টাকা, রেডি টু ওয়ার থাকবে। এইটা দহি করে দিবি হ্যাঁ। এইযোর হচ্ছে খুব ধুনিয়া সিল্ক কটন, ইয়ার দাম হব 1700 টাকা, রেডি টু ওয়ার লাভ পারিব। 1700 টাকা রেডি টু ওয়ার থাকিব। জুড়ি দেখা সিল্ক কটনের এতিয়া দেখা যোর দরে বেলেগ কালার গুহীত আছে নাকি, আপনাদের কিছু বস্তু ভিডিও কল করেও চাব পারিব। এইযোর হচ্ছে 1650 টাকা, রেডি টু ওয়ার থাকিব। 1650 রুপিস রেডি টু ওয়ার পাব। আর এইযোর হচ্ছে খুব ধুনিয়া 1650 রুপিস রেডি টু ওয়ার হয়ে আছে। আকো তাকো শিপিং ফি, আকো যদি দোকানত আহিল 100 টাকা লয়ে যাব। আর এইযোর খুব ধুনিয়া কালার বহুত সবল, 3100 টাকা, 3100 টাকা রেডি টু ওয়ার থাকিব। এইযোর পদ্মিনীত কেঁচা পাট বোয়া 3100 রুপিস রেডি টু ওয়ার পাব। 3100 রুপিসর ধুনিয়াক রেডি টু ওয়ার লব পারিব। কাঙ্কানো লাইফ চাই যদি ভাল পাইছে প্লিজ শেয়ার করবলেও নাপাহরিব। আর এইযোর হচ্ছে কটন কেঁচা পাটের খুব ধুনিয়া কিন্তু কালার কম্বিনেশন, 3100 টাকা রেডি টু ওয়ার থাকিব। 3100 টাকা। আর এইযোর হচ্ছে পিয়রনুনি খুবই ধুনিয়া যোরা, 4000 টাকার লোক পারিব আপনাদের এই যোরা, 4000 রুপিস, ও সরি 3800 টাকা, সরি 3800 টাকা সেলর হেৰি। আর এইযোর হচ্ছে কটন কেঁচা পাটর নাকি হয় না, নহয় সরি কটন কেঁচা পাট নহয়। আর ব্লাউজটা আপনার ব্ল্যাকত আহিব, কিন্তু ইয়ার দাম হব 2300 টাকা, রেডি টু ওয়ার থাকিব। এইযোর হচ্ছে পিয়রনুনি 3800 টাকা। আর 3800 টাকা সেলাই করে পিয়রনুনি সেলত আপনাদের প্রথমবার দিয়া হয়েছে, যদি ভাল পাইছে লব পারে বা আমার যোগাযোগ করব পারিব। আমার যোগাযোগের নম্বর হচ্ছে 7002708933, আর ভিডিও কলর নম্বর হচ্ছে 6001929344। আর আপনাদের আমার গুহী বিপণীতে গড় লোক পাব, ডিব্রুগড় লোক পাব। এইযোর হচ্ছে খুব ধুনিয়া পদ্মিনীত কেঁচা পাট বোয়া, 3100 টাকা, এইযোর খুব ধুনিয়া লাগিছে। এইযোর হচ্ছে কটন ননী, ইয়ার দাম হব 2300 টাকা, রেডি টু ওয়ার থাকবে। শিপিং চার্জ কি গুহীলে, শিপিং চার্জ তো বাইরে লওয়া নয়, শিপিং চার্জ আপনার ফ্রিয়ে থাকে, কিন্তু গুহী বা বাহির হলে মানে শিপিং চার্জটা লবলিয়া হয়। এখন হচ্ছে সিঙ্গল চাদর, পিয়নুনি গাড়ি দিয়া সিঙ্গল চাদর, 1750 টাকা দহি করে দিয়া থাকিব।
আর এখন হচ্ছে খুব ধুনিয়া অল্প গেরোটো তল নমাই দিয়ে সেমিনুনি গেরো সিঙ্গুল চাদর এখন অল্প দাম ইয়ার দাম হব 2500 টাকা রেডি টু ওয়ার থাকিব। এইযোর হচ্ছে কটন কেঁচা পাটর ইয়ার দাম 3100 টাকা হব বারো অন্ত 3100 টাকা রেডি টু ওয়ার থাকিব। এইযোর হচ্ছে পদ্মিনীত কেঁচা পাট বোয়া খুব মরম লগা কাপড়টা ভাল পাব আপনাদের ইয়ার দাম হব 3100 টাকা রেডি টু ওয়ার থাকিব 3100 টাকা। এইযোর হচ্ছে পিওর টসর হোয়াইট টসর খুব মরম লগা আর এইযোর কাপড় যে একদম সরু সরু ফুল আছে খুবই মরম লগা অল্প গরমের দিনের কারণে বেস্ট কাপড় বা মা হাতক বা খুড়ি হাতক দিম বলে ভাবিলেও বা নিজেও কেবা গহীনকে পিন্ধিম বলে ভাবিলেও লব পারিব। এইযোর কাপড় আজির সেলত দি 6500 রুপিস। এইযোর হব 3100 টাকা কটন কেঁচা পাটর 3100 টাকা এইযোর কাপড় আপনাদের ধুনিয়াকে রেডি টু ওয়ার লব পারিব। সঙ্গীতা বাইদেউ গুড মর্নিং। এইযোর কিবা পটিটো পটি নাই এইযোর কাপড়ৰ পটি নোজোৰে আচলতে পটি পাঁচটাহে থাকিলে নেকি ন পটিটো উলিয়াই দিওঁ হা এটা কমিলে কাৰণে পটিটো চাইড কৰি দিয়া মেখেলা চাদৰটো দেখায় পটিটো দেখাই লাভ নাই পটি নোজোৰিলে ইয়াতে সেইকাৰণে এইযোৰ কাপোৰ ল'ব পাৰিব আপোনালোকে 2000 টকা যোনে কোনোবাই যদি ভাবিছে ল'ম বুলি 2000 টকাত ল'ব পাৰিব। আৰু এইযোৰ হৈছে চেম ডিজাইনৰ খুবেই ধুনীয়া যোৰা 6800 টকা ডিছকাউণ্ট কৰি এইযোৰা ল'ব পাৰিব তাকো আকৌ ৰেডি টু ৱেৰ হৈ আছে কাপোৰ খুব ধুনীয়া 6800 টকাত ল'ব পাৰিব। এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ ইয়াৰ দাম হ'ব 3200 টকা ৰেডি টু ৱেৰ থাকিব 3200 টকাত ৰেডি টু ৱেৰ ল'ব পাৰিব। এইযোৰ হৈছে পিয়ৰ টচৰ আজিৰ চেলত ল'ব পাৰিব 6300 টকা ৰেডি টু ৱেৰ থাকিব 6300 ৰুপিজ ধুনীয়াকৈ ৰেডি টু ৱেৰ ল'ব পাৰিব। আৰু আপোনালোকে এতিয়া ধৰক ইমান দীঘলীয়া লাইফ আৰু চাই থাকিবলৈ সময় নাথাকে আপোনালোকে আমাক ইউটিউবতো গৈ চাব পাৰিব বগাত হোৱাইট টচৰ মেখেলা চাদৰ আছে নেকি। আৰু এইযোৰ হৈছে হোৱাইট টচত খুবেই ধুনীয়া যোৰা ইয়াৰ দাম হ'ব 6900 ৰুপিজ। আৰু এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ 3100 টকা ৰেডি টু ৱেৰ থাকিব 3100 ৰুপিজ। আৰু এইযোৰ হৈছে 3100 ৰুপিজ ৰেডি টু ৱেৰ হৈয়ে আছে। এইযোৰ হৈছে 3100 টকা কটন কেঁচা পাটৰ খুবেই ধুনীয়া 3100 টকাত ল'ব পাৰিব। আৰু এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ খুবেই ধুনীয়া 3100 টকা কাপোৰ কোৱালিটি খুবেই ভাল আৰু বেষ্ট চামাৰ ৱেৰ গুৱাহাটীত কি পাথাৰ কোৱাৰিটো কিয় দিব নোৱাৰে কি কি কৈছে গুৱাহাটীৰ পাথাৰ কোৱাৰি দিব নোৱাৰে বুজা নাই বাইদেউ কি কৈছে জানো কটন কেঁচা পাট গেৰ যোৰা নাই নহয় বাইদেউ বনাব লাগিব ইয়াৰ দাম হ'ব 3100 টকা ৰেডি টু ৱেৰ থাকিব। আৰু এইযোৰ হৈছে খুব ধুনীয়া ইয়াৰ দাম হ'ব 3100 টকা খুবেই ধুনীয়া কিন্তু তাকো আকৌ ৰেডি টু ৱেৰ পাব। আৰু এইযোৰ হৈছে পদ্মিনীত কেঁচা পাট বোৱা 3100 টকা ৰেডি টু ৱেৰ হৈয়ে আছে 3100 হৈছে 3100 টকা 3100 ৰুপিজ ৰেডি টু ৱেৰ পাব। আৰু এইযোৰ হৈছে খুব ধুনীয়া কটন কেঁচা পাটৰ খুব ধুনীয়া এইযোৰা আৰু এইযোৰা ভাল পাব পিন্ধি কাপোৰযোৰ কালাৰটো অলপ ফিট দেখিব পাৰে কিন্তু কাপোৰ পিন্ধি বহুত ভাল পাব ব্লাউজটো হোৱাইটত ইয়াৰ দাম হ'ব 3100 টকা ৰেডি টু ৱেৰ থাকিব। এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ ইয়াৰ দাম হ'ব 4500 টকা ৰেডি টু ৱেৰ থাকিব 4500 ৰুপিজত ধুনীয়াকৈ ৰেডি টু ৱেৰ ল'ব পাৰিব। আৰু এইখন হৈছে খুব ধুনীয়া পদ্মিনী কটনৰ চিংগল চাদৰ 1500 টকাত ল'ব পাৰিব অফাৰ দি 1500 টকাত তাকো আকৌ দহিও কৰি দিয়ে আপোনালোকে এনেকুৱা অফাৰ নাপাবই আৰু এইযোৰ হৈছে খুব ধুনীয়া কটনৰণী ইয়াৰ দাম হ'ব 2300 টকাত ৰেডি টু ৱেৰ থাকিব 2300 টকাত ৰেডি টু ৱেৰ থাকিব। আৰু এইযোৰ হৈছে খুব এইখন হৈছে খুব ধুনীয়া পদ্মিনী চেমিনুনি চিংগল চাদৰ আৰু এইখন চাদৰ মিছ নকৰিব বুলিয়ে কওঁ ইমান ধুনীয়া ফিনিচিং ধুনীয়া কাপোৰ ধুব পাৰিব কোৱালিটি বহুত ধুনীয়া আৰু 100% ছেটিছফাইড হ'বই আপোনালোকে ইয়াৰ দাম হ'ব 1700 টকা দহি কৰি দিয়া হ'ব গুৱাহাটীৰ পাথাৰ কোৱাৰি চিঅডি কিয় দিব নোৱাৰে পঠোৱাৰ কোৱাৰি চিঅডি কিয় দিব নোৱাৰে ক'বচোন মই বুক কৰিছিলোঁ বাট দিব
একচুয়ালি গুৱাহাটীত আমাৰ লোকেলি ডেলিভারি কৰিব যায়, সেইকাৰণে ক্যাশ অন ডেলিভারি রিসিপ্ট আপোনালোকক দিব নোৱাৰে। কেলে আমাৰ দোকানত লৰাই যায়, এজোৰ হৈছে 2300 টকা রেডি টু ওয়ার থাকিব, সেইটো কাৰণে দিব নোৱাৰে। আৰু হয়তো কেতিয়াবা এনেকুৱা হয় যে এখন হৈছে কটন কেঁচা পাটৰ সিঙ্গল চাদৰ, কটন কেঁচা সিঙ্গল চাদৰ মানে কি ক'ব আৰু, সঁচা কথা ক'ব গ'লে মেখেলাবোৰ সিঙ্গল বুলি কৈ কিনে বেচে, চাদৰবোৰ সিঙ্গল বুলি কৈ কিনে বেচে। আমাৰ কেতিয়াবা কাহিনীবোৰ এনেকুৱা হৈছে, ইয়াৰ দাম হ'ব 2200 টকা, খুবেই ধুনীয়া এখন চাদৰ। বাইদেউ গুৱাহাটীটো ৰেডি টু ৱেৰ কৰি দিবচোন আপোনাৰ দহিবোৰ বৰপাটনা হয়। বাইদেউ ৰেডি টু ৱেৰ গুৱাহাটীৰ কাপোৰ কালি কটননি আমাৰ প্ৰায় ইমান গৈছে, 200 মান গৈছে নেকি ন, কালি 200 বেছিয়ে পঠিয়াইছোঁ আমি যোৱাকালিও। আৰু এইখন হৈছে ছিংগল চাদৰ, খুবেই ধুনীয়া, 1650 টকাত ল'ব পাৰিব। আৰু এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ, ইয়াৰ দাম হ'ব 3100 টকা, ৰেডি টু ৱেৰ থাকিব। ৰুমা দেৱী বাইদেউ গুড মৰ্ণিং, আৰু ইয়াৰ দাম হ'ব 3100 টকা। আৰু যোৱাকালি যিবোৰ কাপোৰ গৈছে গোটেইখিনিয়ে আমাৰ ৰেডি টু ৱেৰে গৈছে, আমি লাহে লাহে গৈ গোটেইখিনি চেটআপে ৰেডি টু ৱেৰ কৰি দিম, যিটো খালী হৈ যায় আকৌ যিকেইটা মই নতুন ভৰাইছোঁ ৰেডি টু ৱেৰেই ভৰাই আছোঁ। এইযোৰ হৈছে খুব ধুনীয়া, 4700 টকা ৰেডি টু ৱেৰ থাকিব। এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ, খুবেই ধুনীয়া যোৰা, 4700 টকা, সম্পূৰ্ণকৈ ধুনীয়াকৈ ৰেডি টু ৱেৰ আপোনালোকে ল'ব পাৰিব। ডাইটোচ দেখাব, ডাইটোচো দেখুৱাইছোঁ বাইদেউ, আৰু ডাইটোচটো আপোনালোকে মানে বহুতখিনি কাপোৰে 6300 টকাত চেলত পাব। আৰু আপোনালোকে কিছুমান ভিডিঅ' কল কৰি চাই ল'ব পাৰিব, কিয় সকলোখিনি লাইভত দেখুৱাটো সম্ভৱ নহয়। এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ, 3900 টকা ৰেডি টু ৱেৰ থাকিব। এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ, খুব ধুনীয়া যোৰা, একদম হেভি ধুনীয়া কাপোৰযোৰ, ইয়াৰ দাম হ'ব 4700 টকা ৰেডি টু ৱেৰ থাকিব। 4700 টকাত ৰেডি টু ৱেৰ থাকিব। আৰু এইযোৰ হৈছে কটন কেঁচা পাটৰ, 3100 টকা, খুবেই ধুনীয়া কিন্তু এইযোৰা, কাপোৰৰ কোৱালিটি বহুত ভাল পাব, 3100 টকাত ল'ব পাৰিব। বা ডিজাইন দিলে না, কটন কেঁচা পাটতো আমাৰ ডিজাইনটো অৰ্ডাৰ লোৱা নহয়, কিন্তু আপুনি টচত নিশ্চয় পাব, টচ পাটত মুগাত নিশ্চয় পাব। আৰু এইযোৰ হৈছে খুব ধুনীয়া পিয়ৰ টচৰ, মাল্টি কালাৰত কৰা, এই ধুনীয়া পুৰণা ডিজাইন ল'ব পাৰিব, এনেই 9100 টকা, কিন্তু 8700 টকাত চেল দি পাব। এইযোৰ হৈছে কটন নুনি, ইয়াৰ দাম হ'ব 2300 টকা, ৰেডি টু ৱেৰ থাকিব। আৰু আজিৰ আমাৰ দুপৰীয়া লাইফ আমি ইয়াতে সামৰিলোঁ, সন্ধিয়ালৈ আকৌ লাইফ আহিম। সন্ধিয়া আপোনালোকে পাব ডাইটৰ চেল ৰেটত, যিসকলে ভাবি আছিলে ল'ম বুলি ল'ব পাৰিব, বা আগত কিবা ফাংচন থাকিলে এযোৰ দুযোৰ কৰি লৈ থ'ব পাৰিব। আমাৰ আজিৰ লাইফ ইয়াতে সামৰিলোঁ, সকলোৱে ভালে থাকক, তেতিয়া নমস্কাৰ।